হাই গাইজ, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। দেখো একটা ছেলে আসছে। ভাই তুমি কি করতে আসছো এখানে? একটু দেখতে আসছি, হ্যাঁ, কোনো পাখি পাখি আছে নাকি। তোমার পকেটে মনে হচ্ছে কিছু একটা রয়েছে, হাত দেওয়া রয়েছে। হ্যাঁ, এই যে এটা কি ভাই? চাম গুলতি। চাম গুলতি? এটা কি করে, খায় না কি? এটা হচ্ছে এটা পাখি মারার জন্য, যন্ত্র। পাখি মারার যন্ত্র? দেখি একটু দেখাও, তোমাদের দেখি কিভাবে মারে তোমরা দেখাও। এগুলো কি? এগুলো হচ্ছে ইট। ও, ইটগুলো কি কাজে লাগবে এগুলো? আর একটা দেখছি পাখি পাখি আছে নাকি কিছু। দেখি তোমরা দেখাও একটু কিভাবে ইউজ করো দেখি তোমরা। দেখো এখন এই ছেলেপুলেগুলো পাখি পাখি মারবে কি সব চাম গুলতি। দেখতে পেয়েছো কোথায়? হ্যাঁ ভাই কোন জায়গাটা কি দেখতে পেলে? বগ। আর পকেট থেকে কি বেরোচ্ছে এগুলো? সুপুরি? সুপুরিটা কি খাও তুমি? এই বয়স থেকে সুপুরি, পান সুপুরি খাওয়া শুরু করেছো? কি অবস্থা ছেলেগুলোর কাণ্ড দেখো। হাতে চাম গুলতি, কি সব বলছে চাম গুলতি। এই যে হ্যাঁ, এটা উল্টো করে ধরলে হবে না, এরকম সোজা করে ধরতে হবে। আর দেখো কি সব করছে। তাই ভাই তোমরা দেখো ওদিকে একটা গরু মরু রয়েছে। গরুকে মারবে নাকি তুমি শেষ পর্যন্ত? হ্যাঁ, গরু না। হ্যাঁ, কি খুঁজতে চাইছো তুমি? একটা বগ দেখলাম এখানে বক ছিল নাকি? একটা বগ ছিল এক্ষুনি। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায়? দেখি দেখি বকটা কোথায় আছে। দাঁড়া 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 দাঁড়া। গাইস তোমরা দেখতে পাচ্ছ? ওই যে দেখতে পেয়েছি দেখতে পেয়েছি। ওই তো বকটা রয়েছে। ওই বকটাকে মারার চেষ্টা করছো তুমি? গাইস এইসব দেখতে পাচ্ছ ছেলেপুলের কাণ্ড। দেখতে পাচ্ছ বকটাকে মারার চেষ্টা করছে, কিছু পাচ্ছে না। গাইস ওকে মেরো না, মেরো না গাইস। কি হবে? ওরা প্রাণী, ওরা একটা প্রাণী। এইভাবে মারতে আছে ওদেরকে? না না না, এইভাবে মেরো না, মেরো না প্লিজ, মেরো না, মেরো না। এই বাবা, লাগলে মরে যাবে বেচারা। আর গাইস ছেড়ে দিন, ছেড়ে দে, ছেড়ে দাও গাইস, প্লিজ প্লিজ ছেড়ে দাও। না না না, ওরা ওরা একটু খাবার দাবার খায় থাকে এখানে। মারার জন্য কেন ওদেরকে ইয়ে করছো তুমি? হ্যাঁ, কেন ইয়ে করছো? দেখো ও ও অনেক উপকার করে। গরুর গায়ে থেকে ময়লা ফয়লা পরিষ্কার করে খেয়ে না। মেরেই যাচ্ছ তখন থেকে বকটাকে। দেখো দেখো গরুর পাশ থেকে কিভাবে মারার চেষ্টা করছে বকটাকে। লাগলে তো মরে যাবে বেচারা। ইস, ও বুঝতে পারছে না তুমি মারছো ওকে। গাইজ আজকের দিন ওকে ছেড়ে দাও, আজকের দিন ওকে ছেড়ে দাও, অন্যদিন মেরো। গাইজ গাইজ, না না না, মেরো না, মেরো না, মেরো না। ও তাকাচ্ছে, দেখো তোমার দিকে কি হবে। হ্যালো গাইস, এটা খুলে গেছে। কি হবে? ওই বকটা একটু কিছু হয়েছে গাইস। দেখো কি সুন্দর বকটা। ও মারার চেষ্টা করছে এই বকটাকে। ইস, এ লাগলে মরে যাবে বেচারা। ইস, কি অবস্থা। আর ওদিকে দেখো ট্রেন যাচ্ছে। ইস, এইভাবে তুমি বকটাকে মেরে মেরে বিয়ে করছো? হ্যাঁ, বকটাকে মেরে তোমার কি আনন্দ হচ্ছে? তোমার খুব আনন্দ হচ্ছে? হ্যাঁ, একটা বাচ্চা বক, তুমি তাকে মেরে মেরে আনন্দ পাচ্ছ, খুব মজা পাচ্ছ। তোমার গুলতি দাও, আমার গুলতি দাও, তোমার গুলতি দাও। মারার দরকার নেই, তোমার গুলতি আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো। তোমাকে আমি ছুঁড়ে ফেলে দেবো। তোমার গুলতি দাও। ওই যে বক উড়ে গেছে, উড়ে গেছে। ও বক ব্যাপারটা বুঝতে পেরে গেছে। ওই তো উড়ে গেছে, উড়ে গেছে। ওই যে গাছের ডালে দেখতে পাচ্ছ? গাছের ডালে বসে পড়েছে। না না না, গাছের ডালে বসে রয়েছে। ও থাকবে না, ও থাকবে না, ও থাকবে না, ও থাকবে না, ও থাকবে না। ও গাছের ডালে বসে পড়েছে, দেখতে পাচ্ছ? ওই যে গাছের ডালে রয়েছে, ওই যে গাছের ডালে রয়েছে, ওই গাছের ডালে রয়েছে। ইস, এইভাবে তুমি বকটাকে মেরে মেরে ইয়ে করছো? এই না না, মারিস না, মারিস না, মারিস না, আরে মারিস না, মরে যাবে বেচারা। ইস, যা, বকটা পড়ে গেছে রে। ইস, কি অবস্থা ছেলেপুলের কাণ্ড দেখো। বক মেরছে। ইস, মারিস না, মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে বাচ্চা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আরে ছেড়ে দে, না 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 না। ইস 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 ইস, যা, বক উড়ে চলে গেছে, উড়ে চলে গেছে। আর মারতে পারলো না। ভম্বল তুমি মেরো না প্লিজ, ভম্বল ছেড়ে দাও ওকে। এই না, কে মারবে? যা পাচ্ছে তাই মারছে। দেখো পাখি পাখি সব মেরে মেরে উড়িয়ে দিচ্ছে। এখন একটা বিড়াল দেখতে পেয়েছে, ওই বিড়ালটাকে মারবে। কি অবস্থা, যা পাচ্ছে তাই মারছে। তুমি কি যা পাবে তাই মারবে? হ্যাঁ,
এখন পাখি খুঁজছে, ভাবছে কোথায় পাখি আছে। সেট করার দরকার নেই, তোমাকে আমি ওই জঙ্গলে ফেলে দেবো। তুমি যদি এসব বক ফক মারো, তোমার জঙ্গলে ফেলে দেবো। বক ফক মারছে জঙ্গলের ভেতরে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে তো ইয়ে হয়েছে, ধান চাষ করেছে। ধান চাষ করেছে, দেখো কত সুন্দর ধান হয়েছে। আর ধানের ভেতরে বিভিন্ন পাখি আসে, আর ছেলে পুলেগুলো এইসব বসে থাকে। এরা বসে এই চামগুলতি দিয়ে মারে। চামগুলতিটা জলে ফেলে দেবো? হ্যাঁ হ্যাঁ, এই চামগুলতি না কি সব জলে ফেলে দেবো এটা ওইসব? হ্যাঁ, চলুন গাইস, ওইদিকে যাই আমরা। চামগুলতি দিয়ে সব পাখি মারবে। আসলে আজকে আমরা ব্লগটা এখানে শেষ করছি। আপনার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।